টুনি ও তার মেয়ে টুনটুনি সাহারানপুর নামক এক জঙ্গলে থাকতো। বৃষ্টির সময়ও শুরু হয়ে গেছিল। একদিন টুনি তার বাসা ঠিক করছিল, তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। আরে এ কি, এখনো ঠিক মতো করে বাসা ঠিক হয়নি আর বৃষ্টি শুরু হয়ে গেল। টুনটুনি, তুই তাড়াতাড়ি বাসার ভিতরে চলে যা, না হলে ভিজে যাবি আর তোর শরীর খারাপ হয়ে যাবে। টুনটুনি বাসার ভিতরে চলে যায় এবং এক কোণায় গিয়ে বসে। কিছু সময় কেটে যাওয়ার পরও বৃষ্টি থামে না। মা, তুমি ভিতরে চলে এসো, না হলে ভিজে যাবে। এত বৃষ্টিতে ডাক্তারও পাওয়া যাবে না। এইভাবে দুদিন কেটে যায়, কিন্তু বৃষ্টি থামার নামই নেই। মা, তুই চুপচাপ এক জায়গায় বসে থাক, ঠিক আছে? আমি বাইরে গিয়ে রেশনের ব্যবস্থা করি। কে জানে এখনো কতদিন পর্যন্ত বৃষ্টি হবে। তোরও খিদে লেগেছে হয়তো। কিন্তু মা, বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, তুমি যাবে কিভাবে? তুই আমার চিন্তা করিস না মা, খাওয়ার ব্যবস্থা করতেই হবে। আর আমি বেশি দূরে যাব না, পাশে সুন্দর কাকার দোকান থেকে রেশন নিয়ে এখনই আসছে। এটা বলে টুনি পাখি রেশন নিতে চলে যায়। আরে বাবারে, এখানে তো চারিদিকে জলে ভরে গেছে। টুনি যে কোনোভাবে সুন্দর কাকার দোকানে এসে পৌঁছায়। নিজের দোকানের সামনে সুন্দর উদাস হয়ে বসেছিল। সুন্দর কাকা, ও সুন্দর কাকা, আমাকে তাড়াতাড়ি রেশন দিয়ে দাও। বৃষ্টি ভীষণ জোরে হচ্ছে আর টুনি বাড়িতে একা বসে আছে। তুই দেখতে পাচ্ছিস না আমার ফাঁকা দোকান? সব রেশন জলে ডুবে গেছে, আর কিছু বেঁচে আছে, ওটা আমি আমার খাবারের জন্য রেখেছি। টুনি খালি হাতে বাড়ি ফিরে আসে। মা, ভীষণ খিদে পেয়েছে, পেট ব্যথা করছে, আমাকে কিছু খেতে দাও। হায় রে আমার মেয়ে, আমার দ্বারা তো এই দুঃখ দেখা সম্ভব নয়। হায় ভগবান, আমার মেয়ে কাঁদছে এবং ক্ষুধার্ত। এই বৃষ্টি, আমি আমার মেয়ের জন্য কোথা থেকে খাবারের ব্যবস্থা করব? তুমি বলো ভগবান। তখনই তাদের বাসার সামনে টিয়া আসে। আরে ও টুনি, এই নে কিছু ভুট্টা, আমি তোর মেয়ের জন্য এনেছি। এই ভুট্টা তুই এত বৃষ্টিতে কোথা থেকে এনেছিস বোন? এই ভুট্টা আমি আমার ক্ষেত থেকে এনেছি। ভাবলাম এত বৃষ্টিতে কোথা থেকে খাওয়ার ব্যবস্থা করবি। তোর ভীষণ ভীষণ ধন্যবাদ বোন, যে তুই আমাদের ব্যাপারে এত ভাবিস। ধন্যবাদ। ফের দুজন মা মেয়ে পেট ভর্তি করে ভুট্টা খায় এবং শুয়ে পড়ে। হঠাৎ অর্ধেক রাত্রে টুনি পাখির বাসা ভেঙে গিয়ে ভেসে চলে যায়। বাঁচাও বাঁচাও, আমাদেরকেও বাঁচাও, না হলে আমরা ডুবে যাব। কোনোভাবে ওদের প্রতিবেশী ওদেরকে